বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আর কোনো ব্লগ না, আজকে নিয়ে চলে এসেছি পুকুর কিছু টয় কালেকশন, যেগুলো দেখাবার জন্য। পুকুর কিছু আগের পুকুর ছিল, কিছু পুকুর জন্মদিনে গিফট পেয়েছে, আর কিছু আমিও কিনে দিয়েছিলাম, কিছু ওর বাবা কিনে দিয়েছে। তার মধ্যে কিছু তো সব অর্ধেকের বেশি সব ভেঙে চুরে নষ্ট করে ফেলেছে, কয়েকটা আছে, তো সেগুলোই দেখাবার জন্য আজকে বসেছি। চলো। যারা তোমরা পুকুর এতে দেখেছো, জন্মদিনের ব্লগটা দেখেছো, তারা তো দেখবে পুকুর এই গাড়িটা, পুকুর গাড়িই বেশি। এই গাড়িটা, এটা কোনো রিমোট পালা না, এটা এমনি নর্মাল, এটা এমনি নর্মাল গাড়ি। এই একটা গাড়ি, এইটা পুকুরকে আমি একটা কিনে দিয়েছিলাম, এটা চাপের গাড়ি। এই যে চাপ দিলে, এখন চাপ দিলে এটা ঘুরে। কি হলো? এক্ষুনি চলছিল, এক্ষুনি চলছিল। এই যে চলছে, গাড়ির চাকা ঘুরছে, চাকা ঘুরছে, ঠিক আছে। এই করে এরকম এক চেপে ছেড়ে দিলে ও গাড়ি নিয়ে নিজে চলে যায়। এই একটা পুকুর, একটা গাড়ি। পুকুর ছোটবেলার একটা রয়েছে, শুধু সবকটাই গেছে, একটাই বেঁচে আছে পুকুর, এই পুতুলটা। এই পুতুল, এটা ব্যাটারি দিলে এইটা লাইট জ্বলে, আর এরকম ঘোরে, এটা ঘোরে। এটা এই একটা পুতুল পুকুর। এইটাও পুকুর, একটা জন্মদিনে পুকুর পেয়েছিল, তখন পুকুর 3 বছরের জন্মদিনে পুকুর পেয়েছিল। এটা পুকুরের একটা গাড়ি। এই একটা গাড়ি, যেগুলো ভালো আছে আর কি সেগুলোই দেখাচ্ছি, আর বাকি তো সব চলে গেছে। এটা এই বছরের জন্মদিনে, এটা আমি ওকে দিয়েছিলাম, এটা রিমোটাল একটা গাড়ি। এই একটা গাড়ি, এই একটা গাড়ি। এই আর একটা গাড়ি, এটাও জন্মদিনে পেয়েছে। এই একটা গাড়ি, এই একটা গাড়ি। আর একটা গাড়ি আছে, এই যে জিপ, পুকুর জিপ গাড়ি। এই যে এটা কোনো ব্যাটারি ফ্যাটারি কিছু না, এটা নর্মাল খেলার জন্য। এটা মানে ব্যাক পুষে, ব্যাক করলে এটা আগে এ করে দিলে আগে চলে যাবে। এটা জিপ গাড়ি। সেদিনকে তো তোমরা যারা দেখেছো, আগেই দেখেছো, সেদিনকে গিয়ে গেছিল, এইটা কিনে নিয়ে এসছে। এটার পছন্দের, কি পছন্দ ওই জানে। এই একটা খেলনা, এই একটা, এইটাও একটা ব্যাক পুষের গাড়ি। এটা এইটাও একটা ব্যাক পুষের, এটা এরকম ব্যাক করে ছেড়ে দিলে এটা আগে চলে যায়। এই গাড়িটা, এই একটা, এই একটা গাড়ি। একটা কিনেছিল শখ করে মেলায় গিয়ে, এটা মেলা থেকে কিনেছিল, মেলায় গিয়ে কিনেছিল ওর। এই যে এইটা, এই চিপলে ভিতরে দেখতে পাচ্ছ, এর মধ্যে ছোট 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 রিং আছে। রিংগুলো এই দুটোর মধ্যে রিংগুলো যায় এরকম, এই দুটো চেপে। হ্যাঁ, এটা ওয়াটার গেম, এটা ওয়াটার গেমে দিলে যাচ্ছে। এই একটা পুকুর, একটা আর একটা হচ্ছে স্কুটি, ছোট্ট ছোট্ট একটা স্কুটি। ওর যেটা প্রিয় বন্দুক, আর বাকি বন্দুকগুলো তো চলে গেছে, এইটাই বেঁচে আছে মোটামুটি, আর বাকি সবগুলো চলে গেছে। এই একটা বন্দুক। এই আর একটা কিনেছিল, এটা হচ্ছে ওর সেই ডগ হাউস আর কি। দোকানে গিয়ে কিনে নিয়েছে, এটা কোনো জন্মদিনে না, এমনি দোকানে গিয়েও কিনে নিয়ে এসেছিল এটা। এই একটা, এটা এখান থেকে চাবি দম দিতে হয়, দিলে এর মধ্যে বেশ ভারী আছে, জমিয়েছে, কিছুটা জমিয়েছে এর মধ্যে। আর একটা আছে যেটা যেখানে ও এ করে, যেটা পিগি ব্যাংক। এই একটা ওর পিগি ব্যাংক। এই একটা, এটা একটা চাবি সিস্টেম, নিচে এখানটা দিয়ে বেরোয়। এটা এখানে একটা চাবি রয়েছে, চাবি দিয়ে এটা খুলতে হয় আর কি। এই একটা, দুটো জায়গাতেও জমায়। এই একটা, আর
একটা গাড়ি ছিল, এই গাড়ি। এই একটা গাড়ি। এই গাড়িটা বেশ ভালো, শক্ত, এরগুলো রাবারের, এগুলো চাকাগুলো। এইটাকে চালালে এটা বেশ ওলট পালট খায় এরকম ভাবে। এটা বেশ বিভিন্ন ধরনের ঘোরে, এটা উলট পালট খায়, বিভিন্ন ধরনের ঘোরে, বিভিন্ন এইভাবে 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 ঘুরতে থাকে এটা। আচ্ছা, এই একটা গাড়ি, এই একটা গাড়ি। আর এটা পুকুর, এগুলো যে ছোট্ট বেলার পুকুর, তখন ছোট্ট ওর বাবা কিনে দিয়েছিল এগুলো দুখানা। এই একখানা আছে পুকুর, এটা পরিষ্কার করা হয়েছিল যখন তোমরা যারা বেডরুম মেকওভার দেখেছো তখন দেখতে পাবে। এটা ওর মধ্যে পুরো ধুলো পড়ে গেছিল পরে, তো এগুলো এখন দেওয়াতে ওগুলো কেচে এর মধ্যে তুলোগুলো বের করে কেচে আবার এর মধ্যে তুলোগুলো ভরা হয়েছে। এই একটা আছে টেডি, আর একটা টেডি আছে, এই যে পান্ডা। এই একটা, এটা বড়, ওটার থেকে এটা বড়। আর একটা তো তোমরা তো দেখেছিলে মালায় আদ্যাপীঠ গিয়ে কিনে নিয়ে এসেছিল, এটাও একটা আছে এই ঘরে। এই হচ্ছে পুকুর টয় কালেকশন। পুকুর বেশিরভাগই পুকুর এখানে গাড়ি, ওর এমনি খেলনার থেকে ওর গাড়ির এটাই বেশি আর কি। তো এই হচ্ছে পুকুর টয় কালেকশন। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby, পুকুর টয় কালেকশন। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। হ্যাঁ, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট।